নোয়াপাড়া বারাসাত মেট্রোর দুর্দান্ত কনস্ট্রাকশন চলছে টুয়ার্ডস বিটি কলেজ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি বিটি কলেজের দিক থেকে এয়ারপোর্টের দিকে যাচ্ছি এবং যশোর রোডের বাঁ দিকে পুরো ঘিরে ফেলা হয়েছে। এই কনস্ট্রাকশনটি করছে হচ্ছে সেনবো ইঞ্জিনিয়ারিংস লিমিটেড। এই নোয়াপাড়া থেকে বারাসাত লাইনের মধ্যে তিনখানা ফেজে কাজ হতে চলেছে। প্রথম ফেজ নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট, আর বলতে পারি নোয়াপাড়া থেকে বিমানবন্দর। দ্বিতীয় ফেজ, যেটার কাজ আপনারা দেখতে পাচ্ছেন এখন, বিমানবন্দর থেকে নিউ ব্যারাকপুর পর্যন্ত, এবং তৃতীয় ফেজে নিউ ব্যারাকপুর থেকে বারাসাত পর্যন্ত এই কাজটিকে কমপ্লিট করা হবে। এই লাইনটিকে তৈরি করার অথরিটি হচ্ছে Rvnl, এবং এই লাইনটিকে বলা হয় কলকাতা মেট্রো লাইন নাম্বার 4 কিংবা ইয়েলো লাইন বলেও আমরা চিনি। এই লাইনটির লেন্থের যদি কথা বলা হয় অ্যাপ্রক্সিমেটলি 16.9 কিলোমিটার্সের, এবং মোস্টলি এই লাইনটি পুরোপুরি আন্ডারগ্রাউন্ড যেতে চলেছে। শুধুমাত্র নোয়াপাড়া থেকে যশোর রোড স্টেশন পর্যন্তই এই লাইনটি এলিভেটেড থাকছে, তারপরেই পুরোপুরি আন্ডারগ্রাউন্ড চলে যাচ্ছে। এই লাইনটি দুখানা মেট্রো লাইনকে ইন্টারচেঞ্জ করবে, আর বলতে পারি কানেক্ট করবে। একটা হচ্ছে ব্লু লাইন, যেটা আমরা জানি যে নর্থ সাউথ লাইন, আমাদের কলকাতার সবচেয়ে পুরনো লাইন। আরেকটা হচ্ছে অরেঞ্জ লাইন, যেটা হচ্ছে নিউ গড়িয়া এয়ারপোর্ট লাইন। একটা টেন্টেটিভ ডেট অনুযায়ী নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত টার্গেট নেওয়া হয়েছে টু ওপেন ইট বাই অক্টোবর 2023। এই লাইনে 10খানা স্টেশন থাকতে চলেছে। কনস্ট্রাকশনের স্পিড দুর্দান্ত রয়েছে সেকেন্ড ফেজেও। তো আশা করছি খুব তাড়াতাড়ি এই পুরো লাইনটি কমপ্লিট হয়ে যাবে। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে। ফেসবুক থেকে যদি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে যান।